Oh my God, look at snow. হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নাসরিন বলছি টরন্টো থেকে। আজকে আমাদের কি পরিমাণ স্নো হয়েছে কি বলবো। আজকে আমাদের 35 সেন্টিমিটার স্নো হয়েছে সারা রাত, এখনো অল্প অল্প হচ্ছে। আমি এত স্নো এই 16 বছরে মনে হয় দেখি নাই আমাদের এই এলাকায়। দেখুন স্নোয়ের পাহাড়। আর আজকে শনিবার, রাস্তাগুলো আমাদের কন্ডোমিনিয়ামের যে ম্যানেজমেন্ট অফিস থেকে ট্রাক আছে সেগুলো করেছে, কিন্তু আমার মনে হয় না রাস্তা মেইন রোডগুলো ক্লিন, কারণ শনিবারে সরকারি কর্মচারীরা ওরা তো করবে না, ওদের তো আজকে অফ ডে। হাইওয়ে শুধু ক্লিন করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম স্নোতে স্কিড করে, কারণ মাত্রই তো স্নোটা পড়েছে, এটা মানে গাড়িতে আটকায় যায় বুঝলে। আসলে ক্যামেরায় বোঝা যাচ্ছে না কি পরিমাণ স্নো। খোদা, ওয়াও, সত্যি আমি কখনো এরকম এত স্নো দেখি নাই আমাদের এলাকায়। রাস্তার সাইডে কিন্তু প্রায় 2 হাত পরিমাণ উঁচু স্নো। আমার মনে হয় 35 সেন্টিমিটারের তো অনেক উপরে হবে, কারণ এগুলোকে আরও কিছুটা জমায় রাখা হয়েছে, তো এখন একদম পাহাড়ের মতো দুই পাশে। গাছগুলো দেখেন, গাছগুলোর কি অবস্থা, একদম সাদা। বাহ, ও ওয়াল, সাইডের ওয়ালগুলোও সাদা হয়ে গেছে। দেখুন আপনাদের দেখানোর জন্য, দেখেন কিরকম প্রত্যেকটা গাছের উপরে একদম সাদা হয়ে গেছে। মনে হচ্ছে একটা তুষারের দেশ, যে সাদা কিসের ভেতর দিয়ে যাচ্ছি। দিস ইজ রিয়েলিটি অফ কানাডা। টোয়েন্টির উপরে স্পিড আপ করাই যাবে না। আমার গাড়ির আবার পেছনের উইন্টার হুইল দুটো একটু একটু প্রবলেম আছে। ও খোদা, তো মহা মুশকিল। একটু এইভাবে করে যায়, কারণ হাফ রাস্তা তো স্নোতে একদম হয়ে গেছে। স্নোতে হাফ রাস্তা তো ব্লক। একটা ট্র্যাক ধরে যেতে হবে আসলে। ডেঞ্জারাস। যারাই আজকে ড্রাইভ করবেন খুব সাবধানে করতে হবে, কারণ এই ভেতরের রাস্তাগুলো ওরকম ক্লিন না। অর্ধেকের বেশি রাস্তাই ব্লক হয়ে আছে স্নোতে। এই যে স্নো ট্রাকগুলো তাও ক্লিন করার চেষ্টা করছে এদিকে, কিন্তু কত করবে। এই দেখুন স্নো ট্রাকগুলোর অবস্থা, ওরা সরায় নেওয়ার চেষ্টা করছে। ওই যে আরেকটা ট্রাক, এগুলো আসলে স্কুল, তো স্কুল ওরা হয়তো করাচ্ছে পার্সোনালি। হাই হাই, এই রাস্তা দিয়ে আমি যাবো কি করে? ও মা গো, আমারই তো ভয় লাগতেছে। ক্যামেরায় তো বোঝা যায় না আসলে, কাছ থেকে দেখালে বোঝা যেত কি যে অবস্থা।
এমন একটা ওয়েদারে আমি কেন বেরিয়েছি হয়তো আপনাদের ইচ্ছা করছে জানতে। আসলে আমার কাজ আছে আজকে, যদিও উইকেন্ড, কিন্তু আমার জবে যেতে হচ্ছে, তো সেই কারণে আমার বের হওয়া। আদারওয়াইজ এরকম বাজে একটা ওয়েদারে বের হতাম না, বাসায় থাকতাম। গত 3 দিন বাসায় ছিলাম, আজকে যেতে হচ্ছে আর কি। জানি না সিগন্যাল টিগন্যাল তো জ্বলে না। ও লাইটগুলো দেখা যাচ্ছে না, আসলে হচ্ছে এখন রেড সিগন্যাল, লাইটগুলো ঢেকে গেছে। আমি আপনাদের একটু এইভাবে দেখাই, দেখেন কি অবস্থা। সব গাছগুলো কেমন অবস্থা একদম। এখনো কিন্তু পড়ছে, এখন ফ্রিজিং রেইন হচ্ছে, একটা গুড়ি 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 বরফের মতো। যাই হোক, গ্রিন সিগন্যাল চলে আসছে। মেইন রোডটা আশা করছি ক্লিন থাকবে। তো মেইন রোড হচ্ছে আপনার, এটাকে বলছে ডন মিলস রোড। তো এটা ক্লিন থাকবে কারণ এটা মেইন রোড এবং এটা যে হাইওয়ের সঙ্গে মিলবে, যার কারণে ক্লিন করছে। স্নো ট্রাক বের হয়ে গেছে আসলে, চাকা আটকায় গেলেই তো মুশকিল স্নোতে। সিগন্যালও দেখা যাচ্ছে না, স্নো দিয়ে ঢেকে গেছে। ডান দিকের রাস্তাটার অবস্থা খারাপ, করে যাবো না যেতে। খোদা, রাইট সাইডে যাওয়া না যাওয়াই ভালো। আমার এই ডান দিকের রাস্তাটা নেওয়ার কথা ছিল, কিন্তু আমি ওটা নিব না, ওটার অবস্থা খুবই খারাপ। এইদিকে কি অবস্থা, কারণ হুইলে বরফ জমে গেলে তখন এদিক ওদিক হুইল তো স্ট্রেট রাখা সম্ভব না, ম্যানেজ করাই মুশকিল। কি অবস্থা, I should go along this way. আমার গাড়ির নিচে স্নো বাড়ি খাচ্ছে, এত এত উঁচু স্নোয়ের লেভেল।
গত কয়েক বছরে এরকম স্নো হয় নাই আমাদের এখানে, এবার এত হলো। এটা ক্যালিফোর্নিয়ার স্নোটাই এইদিকে আঘাত করেছে আমাদের এই টরন্টোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। কারণ আমার এখন এই স্নোয়ের সমুদ্র পাড়ি দিতে হবে।